হ্যালো সবাইকে, আমি রিমনি আবার চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমি দুর্গাপুরে আছি। আজকের দিনটা হচ্ছে 22শে জানুয়ারি। আর এখানে এসে মা আর মাসিকে নিয়ে লাঞ্চের জন্য চলে গেছিলাম কষাতে। কষাটা নতুন ওপেন হয়েছে। আর খাবার নো ডাউট খুব ভালো ছিল। খাবারে আমরা স্টার্টারে নিয়েছিলাম ফিশ কবিরাজি, সেটা খুব ভালো ছিল। তার সাথে মেন কোর্সে নিয়েছিলাম বাসন্তী পোলাও, চিকেন কষা আর গন্ধরাজ চিকেন, সেটাও খুব ভালো ছিল। আর বেভারেজেসের মধ্যে নিয়েছিলাম গন্ধরাজ ঘোল, সেটা তো খুব রিফ্রেশিং ছিল। আমি সাজেস্ট করব যারা দুর্গাপুরে আছো ডেফিনেটলি একবার গিয়ে ওদের খাবার ট্রাই করো, আশা করছি খুব ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক আর কমেন্ট তো আশা করছি তোমাদের সবার কাছ থেকে। থ্যাংক ইউ।